মানে কি বলবো, মানে এত মিহি হয়েছে, যেটা হচ্ছে আমরা মানে দোকানে ভাঙালে যে হলুদটা খাই একদম কিন্তু মিহি হয়ে গেছে ভাই, আর কোনো একটু বিন্দু কণা নেই জন্য মোটামুটি অনেকটা হয়ে গেছে। হ্যাঁ ঢেলে দেন, এখানে দেখি কি অবস্থা। ওকে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই জিনিসটা যে একদম মোটামুটি মিহি হয়ে গেছে। সো একটু বাজার থেকে কিনে আনলে আসলে যেভাবে আমরা মশলাটা করি ওরকম হয়ে গেছে, মানে একদম রান্নার উপযোগী। 28,000 RPM, খুব দ্রুত। এবং কপার কয়েল, তামার কয়েল, এটা প্রত্যেকটি ব্র্যান্ডার যে কোনো ব্র্যান্ডারে কিনেন প্রত্যেকটি 1 বছর মোটর ওয়ারেন্টি পাবেন আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম করছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মিক্সার গ্রাইন্ডার দেখাবো আপনাদেরকে। আজকের এই ভিডিওতে যে গ্রাইন্ডারগুলো নিয়ে আমরা কথা বলবো, সেই গ্রাইন্ডারগুলো দিয়ে কিন্তু আপনারা বাসার সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা হলুদ থেকে শুরু করে আপনার ভিজা মশলা, জুস, লাচ্ছি, মাংসের কিমা সব কিছু কিন্তু এই ব্লেন্ডারগুলো দিয়ে আপনারা করতে পারবেন। তো আমরা এই ভিডিওতে বিভিন্ন ধরনের যে ব্লেন্ডারগুলো দেখাবো, অনেকগুলো মোটামুটি 9 থেকে 9টার মতো আমরা ব্লেন্ডার কিন্তু আপনাদেরকে দেখাবো। তো আজকের এই ভিডিওতে বিশেষ করে আমরা হলুদ এবং জিরা রেখেছি। এখানে অনেকেরই এই ছিল যে হলুদ করে দেখানোর জন্য এবং জিরা করে দেখানোর জন্য। তো হলুদ আমরা জানি যে মশলার ভিতরে সবচেয়ে শক্ত হচ্ছে হলুদ। যদি হলুদ কোনো ব্লেন্ডারে হয়ে থাকে তাহলে ওই ব্লেন্ডার দিয়ে আপনারা যে কোনো ধরনের শক্ত মশলা কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। তো আজকে আমরা চলে এসেছি ডিজনি মার্কেটিং কোম্পানির একটা শোরুমে, যাদের শপ অ্যাড্রেস হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের 3য় তলায় 91 থেকে 96 নাম্বার দোকান। তো আজকের ভিডিওতে আমাদের সাথে আছে বাশার ভাই, তিনি আমাদেরকে এই ভিডিওতে সার্বিকভাবে সহায়তা করবে। তো বাশার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন? জি বাশার ভাই ভালো আছি। তো আজকের এই ভিডিওতে আমাদের দর্শকদের জন্য আজকে আপনি কি দেখাবেন, কি বিশেষ আকর্ষণ আছে আজকে? আজকে আমরা দেখাবো একটা কমার্শিয়াল শক্তিশালী একটা মিক্সার গ্রাইন্ডার। ওকে, এসএস বডি এবং মেড ইন ইন্ডিয়া তৈরি। এই 1300 ওয়াটের এই ব্লেন্ডারটা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এবং এটার সম্বন্ধে বিস্তারিত বলবো। ওকে, এটার মধ্যে সর্বপ্রথম এই ব্লেন্ডারটা হচ্ছে 1300 ওয়াট। আর আরপিএমটা আপনাকে একটু ক্লিয়ার করে বলে দিই, বক্সে লেখা আছে 28,000 RPM, খুব দ্রুত। এবং কপার কয়েল, তামার কয়েল, আর এটা মেড ইন ইন্ডিয়া। মেড ইন ইন্ডিয়া মানে এখানে আপনার এখানে যে ব্লেন্ডারগুলো আছে সবগুলোই মেড ইন ইন্ডিয়া। সাইক্লোন কমার্শিয়াল ব্লেন্ডার 1300 ওয়াটের। এই ব্লেন্ডারটার মধ্যে থাকবে 2.5 জার, একটা এসএস এর। এটার কাজটা কি? এটা কাজটা থাকবে জুস, লাচ্ছি, শরবত থেকে শুরু করে সব ধরনের ফল করতে পারবেন। ওকে, এটা পুরোটাই কিন্তু এসএস এর এবং 2.5 লিটার। ওকে, 2.5 লিটার। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে 1 লিটার একটা জার। এটা হলো আপনার মধ্যে মাংস কিংবা মশলা, আদা রসুন, জিরা, আদা রসুন করতে পারবেন। ওকে, আর মানে লিকুইড পানি দিয়ে। ওকে, লিকুইড যত ধরনের মশলা। 3 নম্বর জারটা হচ্ছে আপনার 350 ml এর। এটা দিয়ে আপনি শুকনা যাবতীয় সমস্ত মশলা করতে পারবেন, মানে ড্রাই যত ধরনের মশলা আছে, অর্থাৎ আপনি জিরা, দারুচিনি, এরপরে বলেন আপনার যে চাউল, হলুদ টলুদ যা আছে সবকিছু এটা দিয়ে করা যাবে। আপনার ইটের গুঁড়া সব আপনি এটাতে করতে পারবেন। ওকে, তো আমরা হলুদটা কি আপনি কোনটাতে আজকে করে দেখাবেন আমাদেরকে? আমরা 1300 ওয়াট এই ব্লেন্ডারটা দিয়ে আপনি সবগুলোতে করতে পারবেন। আমরা একটা দিয়ে দেখাচ্ছি। ওকে, এই ব্লেন্ডারের মধ্যে আমরা হলুদটা গুঁড়া করে সর্বপ্রথম দেখাচ্ছি। ওকে, তো বাসার আমরা এখানে হলুদ রেখেছি, আপনি হলুদটা একটু ঢেলে দিবেন, আমরা দেখাবো। হলুদটা আমরা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমরা দেখেন এই যে জিরা রেখেছি, আর জিরাটাও কিন্তু আপনাদেরকে আপনার এই ভিডিওতে আমরা করে দেখাবো। আর জিরাটা করে দেখাবো আমরা আমাদের এই নতুন এই ব্লেন্ডারটা দিয়ে। এটা একদম নতুন এসেছে 2022 সালের। তো আমরা এই পার্সেলে চালাতে পারবেন, আবার চাইলে ডাইরেক্ট স্পিডে দিতে পারবেন। ওকে, তো আবার শুরু করবেন। অলরেডি আমাদের হয়ে গেছে। আর একটু করলে মনে হয় ভালো হতো, আর একটু মিহি করলে। মোটামুটি হয়ে দেখি কতটুকু হয়েছে। সো মোটরের প্রেসারে কিন্তু এই হ্যান্ডেলটা পড়ে গেছে আর কি। এটা হচ্ছে লক করা থাকে, আপনারা হচ্ছে আবার লক করে খুলে লাগাও, এখানে বসিয়ে আপনারা হচ্ছে এটা লাগিয়ে দিতে পারবেন। আচ্ছা, এটা একসাথে রাখেন, সমস্যা নাই। তো আমরা হলুদের অবস্থাতে দেখি কি অবস্থা। ওরে মানে কি বলবো, মানে এত মিহি হয়েছে, যেটা হচ্ছে আমরা মানে দোকানে ভাঙালে যে হলুদটা খাই একদম কিন্তু মিহি হয়ে গেছে ভাই, আর কোনো একটু বিন্দু কণা নেই। আচ্ছা, গুলো হলুদ হয়ে গেছে, দেখছেন একদম মিহি হয়ে গেছে, মানে একদম মিহি।
এক সাইডে রেখে দেন। এরপর বাসার ভাই আমরা কোনটা দেখবো? আর আমরা কিন্তু আজকের এই ভিডিওটাতে আমরা কিন্তু অনেকগুলো আপনাদেরকে মডেল দেখাবো এবং বিভিন্ন ব্লেন্ডারের সাথে কিন্তু পরিচয় করে দিব আমরা, এবং প্রাইসগুলো কিন্তু একদম ভিডিও লাস্টে বলে দিব কোনটার কি প্রাইসে পাচ্ছেন, এবং অবশ্যই ধামাকা কিন্তু একটা অফারে কিন্তু আপনারা পাবেন প্রোডাক্টগুলো। তো এটার সাথে একটু পরিচয় করে দিব। আমরা যে এই প্রথম আমাদের ডিজনি কোম্পানিতে 2022 এর লেটেস্ট একটা বুলেট নামে একটা ব্লেন্ডার আছে 1000 ওয়াট, যেটা অরিজিনালি 1000 ওয়াট থাকবে। এই যে এখানে দেখেন 1000 ওয়াট 23000 আরপিএম, মেড ইন ইন্ডিয়া। ওকে, এটাও মেড ইন ইন্ডিয়া। হ্যাঁ, ডিজনি আমরা নিয়ে আসছি 2022 যেটার মধ্যে প্রেস জুসার থাকবে 4 জার বিশিষ্ট। এটা দেখছি যে আলাদা ভাই। হ্যাঁ, এটা হচ্ছে প্রেস জুসার, এটার মধ্যে প্রেস জুস করতে পারবেন, চামড়া সহ আর ফল দিয়ে দিবেন, চামড়া ভিতরে থাকবে, রসটা সাইডে থাকবে। এই ধরনের ব্লেন্ডারে কিন্তু চাহিদা অনেক বেশি। আলাদা প্রেস জুসার কিনতে হবে না, এটাতে করতে পারবেন। পাশাপাশি এটার মধ্যে সবচেয়ে একদম প্র্যাকটিক্যাল, একটু হাতে নিয়ে দেখালে তাহলে বুঝতে পারতো। যেমন এটা হলো শুকনা মশলা আগেরটার মতোই। তারপর এটার মধ্যে আপনার মাংস কিমা মশলা আদা রসুন জিরা করার জন্য এটা 500 ml এর। এটা হচ্ছে জোস আছে, এটা লিকুইড আইটেম করার জন্য। ওকে, আর এটার মধ্যে আপনি জুস চাচ্ছি শরবত করবেন, আর এটার মধ্যে হচ্ছে আপনি ফ্রেশ জুস করার জন্য। এখানে আপনার ছোবা সহ দিয়ে দিলে জুসটা ভিতরে থাকবে, এখানে ছাবাটা ভিতরে থাকবে। আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু একদম ইউনিক। কিন্তু এটাতে মানে অন্যান্য ব্লেন্ডারে কিন্তু দেখা যায় না এই ধরনের আলাদা করে জার দিয়ে দিতে জুসের জন্য। এটা হয় কি, আপনারা এটাতে জুসটা আলাদা করতে পারবেন, তাহলে আপনারা এই দুইটা জিনিস কি লিকুইডের জন্য ব্যবহার করতে পারবেন। এতে মাংসের কিমা করা যাবে। 4 জার বিশিষ্ট একটি ব্লেন্ডার 1000 ওয়াটের, পাশাপাশি একটা প্রেস জুসার সব 5টা। ওকে, তো এটাতে কি করে দেখাবেন? এটার মধ্যে আপনি এটার মধ্যে আমরা সবই করতে পারবেন, তবে আমরা জিরাটা করে দেখাবো। ওকে, অনেকে কিন্তু বলে যে ভাই ভিডিওতে একটু জিরা করে দেখান। অনেকেরই আসলে এটা কি জন্য থাকে আমি বুঝি না, তারপরেও দেখাই আমরা যে আসলে হয় নাকি। দেখেন আমরা কিন্তু একদম ভিডিওটা কোনো পজ করছি না, একদম লাইভ হচ্ছে যেটা। তো বিসমিল্লাহ বলে শুরু করেন, দেখা যাক কি হয়। একটু পজ করবেন, এরপর আবার দিবেন, তাহলে জিনিসটা আরো ব্লেন্ড হবে ভালো। আপনারা কিন্তু পজ করে করে চালাতে পারবেন। আর একটু আমরা আর 10 সেকেন্ডের মতো করবো। দেখি কতটুকু হয়েছে, অনলি 20 সেকেন্ডে। 20 সেকেন্ডের বেশি কিন্তু আমরা দিই নাই। ওকে, দেখেন এই যে মোটামুটি মানে 100% বললে চলে। মানে আপনারা যদি আরো করেন তাহলে আরো মিহি হবে, বাড়ায় দিবেন 10 সেকেন্ড। ওকে, একটু হাতে নিলেই বোঝা যাবে। বাটিতে একটু যদি ঢালতেন হয়তো বা আরো ভালোভাবে বুঝতে পারতেন। একটু আর 10 সেকেন্ড। আর এটা কিন্তু জিরা এটা নরমাল জিরা, এটা চালা হয় নাই, মানে এটা আগে ইয়ে করা হয় নাই, ভাজা হয় নাই, না রোদে শুকানো হয় নাই, নরমাল। ওকে, আমরা নেমে ফেলি। এটা হচ্ছে বাসার ভাই যা বলছিল, এটা কিন্তু একদম নরমাল, আমরা বাজার থেকে কিনে এনে দিয়ে দিয়েছি, জাস্ট হচ্ছে করে দেওয়ার জন্য। মোটামুটি অনেকটা হয়ে গেছে। হ্যাঁ, ঢেলে দেন, এখানে দেখি কি অবস্থা। ওকে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই জিনিসটা যে একদম মোটামুটি মিহি হয়ে গেছে। সো একটু বাজার থেকে কিনে আনলে আসলে যেভাবে আমরা মশলাটা করি ওরকম হয়ে গেছে, মানে একদম রান্নার উপযোগী। তো আমরা আপনাদেরকে দেখালাম আসলে কিভাবে জিরাটা এটাতে হলো। তো এটা হচ্ছে বুলেট, যেটা হচ্ছে 1000 ওয়াটের। তো বাসার ভাই আপনি আমাদেরকে এই প্রোডাক্টগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে বলে দিবেন। এটা প্রত্যেকটি ব্র্যান্ডার, যে কোনো ওয়ারেন্টি ব্র্যান্ডারে কিনেন প্রত্যেকটি 1 বছর মোটর ওয়ারেন্টি পাবেন আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ওকে, তো এখন আমরা প্রাইসটা একে একে জেনে নিই। এখন শুরুতে আমরা 1000 ওয়াট বুলেট নামে এই ব্র্যান্ডটা দিয়ে এটা দিয়ে শুরু করব। ওকে, এটা হচ্ছে, এটার দাম হবে আপনার আমাদের ডিসকাউন্ট প্রাইস, এই শোরুম থেকে যারা আসবেন তাদের জন্য অনলি 4950 টাকা। ওকে, যেটা বুলেট সেটা হচ্ছে 4950 টাকা। এরপরে সেকেন্ড হচ্ছে আপনার এটা হচ্ছে 1300 ওয়াট। আচ্ছা, যেটাতে আমরা হলুদ করে দেখালাম, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস আসবে অনলি 6000 টাকা। ওকে, 6000 টাকা। আর হচ্ছে আপনার এরপরে আসবে 1250 ওয়াট হোটেল কিং। ওকে, এটা হচ্ছে হোটেল কিং। হ্যাঁ, এটা হচ্ছে হোটেল কিং। এটা আপনার ডিসকাউন্ট প্রাইস আমাদের চ্যানেল ভিডিও থেকে যারা আসবেন এটার দাম আসবে 5100 টাকা। ওকে, তারপরে হচ্ছে আপনার
4 নম্বরের যেটা আইটেম ওটা হচ্ছে আপনার বাটারফ্লাই 750 ওয়াট। ওকে, এটা হচ্ছে বাটারফ্লাই মডেল আছে এটা। ওকে, হ্যাঁ, এটা হলো আপনার 750 ওয়াট। এটা হচ্ছে আপনার আমাদের ভিডিওতে যারা আসবে তাদের যে 3850 টাকা। ওকে, বাটারফ্লাই যেটা এটা 3850। এরপরে 5 নম্বর আসবে হচ্ছে আপনার পাওয়ার প্রো, এটাও 1000 ওয়াট, এটাও পাওয়ার প্রো। ওকে, এটার প্রাইসটা ভিডিও থেকে যারা ক্রয় করবেন তা পারচেজ করবেন তাদের জন্য 4550 টাকা। ওকে, তারপরে এরপর হচ্ছে 6 নাম্বার দেখাবো আমরা এই কিচেন স্টার। ওকে, এটা 1250 ওয়াট। 1250 ওয়াট। এটা হচ্ছে আবার ডিসকাউন্ট প্রাইস দেখাবো 5000 টাকা অনলি 5000 টাকা। ওকে, আপনারা অবশ্যই নামগুলো মনে রাখবেন এবং ওয়াটটা, তাহলে আমাদেরকে যখন অর্ডার করবেন তখন বললেই হবে। তারপরে আপনি 7 নম্বরে দেখাবো হচ্ছে 1500 ওয়াট। এটা হলো আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 4950 টাকা। সরি 6950। ওকে, যেটা 1500 ওয়াট সেটা 6950 টাকা। ওকে, এরপর হচ্ছে আপনি দেখাবো হচ্ছে আমাদের 8 নম্বর সিরিয়ালে আমরা একে একে 9টা ব্র্যান্ড আপনাদেরকে দেখাবো। ক্রাউন নতুন একটা ব্র্যান্ড আসছে 900 ওয়াট। ওকে, এটা হচ্ছে 900 ওয়াট। এটা নতুন আসছে মেড ইন ইন্ডিয়ার। এটাতে আমরা ডিসকাউন্ট প্রাইস দেখাবো অনলি 4250 টাকা। 4250 টাকা। এরপর লাস্ট মনে হয় আরেকটা ব্লেন্ডার আছে 9 নাম্বার, যেটা 9 নাম্বার ব্লেন্ডারটা দেখাবো। এটা হচ্ছে আপনার প্যানাসোনিক মডেলের মতো সিস্টেম আনকমন। এটা হচ্ছে কিচেন শেপ, যেটা কিচেন শেপ 750 ওয়াট। এটা হলে আপনার ডিসকাউন্ট প্রাইস 3550 টাকা। 3000 মানে 3500 টাকা। হ্যাঁ, অনলি 3500 টাকা হলে এই ব্লেন্ডারটা নিতে পারবেন। ওকে, তো আমরা এই প্রোডাক্টগুলোর মোটামুটি আপনাদেরকে সবগুলো দেখালাম, মানে জিরা করে এবং হলুদ করেও দেখালাম, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে প্রাইস সহ ওয়াট বলে দিলাম। প্রত্যেকটা ব্লেন্ডারেরই সেম কাজ, তবে এটা একটু লেটেস্ট, যেটা এটাতে একদম আপনারা জুস করার জন্য আলাদা একটা জারই পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বুলেট। সো বুলেটটাও পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা প্রোডাক্টে আমরা ভিডিওতে প্রাইসগুলো বলে দিয়েছি আপনাদেরকে। আর এই প্রোডাক্টগুলো আপনারা কিভাবে দিচ্ছেন ঢাকার বাইরে? হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন ওনারা কুরিয়ার মাধ্যমে দিতে পারবেন, আর ঢাকার ভিতরে যারা আছেন যোগাযোগ করবেন, তারা শোরুমে চলে আসতে পারে, শোরুমে আসতে পারবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি এসে আমি তো প্রথমেই ঠিকানা দেখিয়ে দিয়েছি, তারা এই শোরুমগুলোতে এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো আজকের এই ভিডিও সুবিধা আছে, অর্ডার করলে আপনারা ডাইরেক্ট সরাসরি। ওকে, তো আমরা আজকের এই ভিডিওতে বিভিন্ন ধরনের ব্লেন্ডার কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে যারা এই ভিডিওটা দেখবেন তাদের আসলে ব্লেন্ডারের জন্য আর অন্য কোনো ভিডিও হয়তো বা দেখতে হবে না, কারণ একটা ভিডিওতে 9টা ব্লেন্ডার কিন্তু আমরা দেখিয়ে দিলাম। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের সাথে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো নতুন প্রোডাক্ট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।